গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আজকে আরও একটা মিনি ব্লগ নিয়ে। আর এইদিকে দেখো, দক্ষিণবঙ্গে আমাদের কিন্তু শীতের দিনে বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমাদের দাদা ভাই আর আমি কিন্তু রেডি হয়ে গেছি ডিউটিতে যাওয়ার জন্য, আমতার দিকে রওনা হওয়ার জন্য। আর রাস্তায় দেখো, যেতে যেতে দেখছি পুরো রাস্তা ভিজে। এ ভগবান, শীতের দিনেও বৃষ্টি, এই কী অবস্থা আমাদের। তারপরে চলে এলাম পেট্রোল পাম্পে পেট্রোল নিতে। আমরা এখানেও এসে দাঁড়িয়ে আছি। আর বাড়িতে এসে দেখলাম যে আমার ছেলে কম্বল চাপা দিয়ে বিন্দা শীতের দিনে মোবাইল দেখছে। আর ছোট ছেলে দেখছি ঘুমিয়ে পড়েছে দাদু দিদার সাথে। তো এইদিকে তারপর সন্ধ্যেবেলায় বেরিয়ে পড়লাম ছেলেকে নিয়ে পড়তে দিতে যেতে স্যারের কাছে যেতে গিয়েও বলছে আমাকে লজেন্স কিনে দিতে হবে। তারপরে কিন্তু চলে এলাম ওকে স্যারের কাছে দিয়ে বাড়ি যাওয়ার সময় মনে হলো যে এটিএম থেকে কিছু টাকা তুলে নিই, একটু প্রয়োজন আছে। তারপরে চলে আসতে আসতে মনে হচ্ছে যে একটু খিদে পাচ্ছে, পেটটা খুব খিদে করছে। তার জন্য কিন্তু কাকিমার কাছ থেকে একটু ঝালমুড়ি কিনে নিলাম। রাস্তার পাশে দাঁড়িয়ে কাকিমা ঝালমুড়ি বিক্রি করছিল। আর ঝালমুড়ি খেতে খেতে বিন্দাস কিন্তু আমি বাড়ির দিকে রওনা হলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও।